হ্যালো বন্ধুরা, চাকরি খবর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো এবারও আসলাম চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করার জন্য। তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন এবং পরবর্তীতে আমরা যে সকল ভিডিওগুলো আপলোড করবো আপনারা সেগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা বিজ্ঞপ্তিতে যাই, আলোচনা করি। আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় রেলওয়ে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে একটি ক্যাটাগরি আছে যেখানে 280টি পদের বিপরীতে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে, নিয়োগ দেওয়া হবে। এখন আমরা তারিখটা দেখি। এখানে আবেদনের তারিখ হচ্ছে 30 জানুয়ারি 2022 সকাল 10টা থেকে 6 মার্চ, এখন অনেক সময় আছে, 6 মার্চ 2022 বিকাল 5টা পর্যন্ত। তার মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। এখানে আমি প্রথমেই আলোচনায় আসি। পদের নাম ও বেতন স্কেল। এখানে জাতীয় বেতন স্কেলের 2015 অনুযায়ী সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড হচ্ছে 2, গ্রেড হচ্ছে 17, মাস্টার গ্রেড হচ্ছে 2, গ্রেড হচ্ছে 17, চাকরির গ্রেড হচ্ছে 17, বেতন হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে 280টি। 18 থেকে 30 বছর বয়সী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম এইচএসসি বিজ্ঞান বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না: পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অর্থাৎ রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, অন্যথায় পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নে বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স 15-1-22 হতে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ 2 বছর বাড়িয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যাদের ক্ষেত্রে 30 বছর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ বয়স প্রমাণের জন্য কোনো প্রকার এফিডেভিট এখানে গ্রহণযোগ্যতা পাবে না। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের জন্য ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরের টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, চেয়ারম্যান পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং আবেদনপত্রের কোনো বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে আবেদনকারীর যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা অথবা পুত্রকন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা, মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি, সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার সনদপত্রের মূল কপি জমা দিতে হবে। মহিলা কোর্টে এখানে প্রার্থীর কোনো রেলওয়ে কর্মচারী পোষ্য অর্থ বাংলাদেশ রেলওয়ে স্থায়ী পদে ন্যূনতম 20 বছর চাকরি সম্পন্ন হয়েছে এরূপ কর্তব্য বা অবসরপ্রাপ্ত জীবিত বা মৃত কর্মচারীর সন্তান ও বিধবা স্ত্রী বোঝাবে। আবেদনকারীর সাথে কর্মরত বা অবসরপ্রাপ্ত সম্পর্ক উল্লেখ পূর্বক নিয়ন্ত্রণকারী কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত বিভাগীয় প্রধানের প্রতি স্বাক্ষর সহ প্রত্যয়নপত্র এবং পোষ্য সংক্রান্ত প্রমাণক দাখিল করতে হবে। এখানে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে
নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তে চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত মৌখিক অংশগ্রহণে কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। এখানে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ http://br.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এখানে আবেদনের সময়সীমা তো বলে দিয়েছি 30 জানুয়ারি 2022 থেকে 6 মার্চ 2022 পর্যন্ত। এখানে আপনার নিয়মগুলো দেওয়া আছে। নম্বরের মাধ্যমে এখানে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে 2টি SMS করে পরীক্ষা ফি বাবদ 50 টাকা ও সার্ভিস চার্জ 6 টাকা অর্থাৎ 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে 56 টাকা 72 অর্থাৎ অ্যাপ্লিকেশনে 72 ঘন্টার মধ্যে এটা পে করতে হবে। এখানে কিভাবে দেওয়া আছে সেগুলো আপনারা দেখে নেবেন। বিজ্ঞপ্তিটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। প্রবেশপত্রটি প্রাপ্তির বিষয়টি http://br.telecom.com teletalk.com.bd এই ওয়েবসাইটে এখান থেকে আপনারা সংগ্রহ করতে জানানো হবে। পরে সেখান থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন। ইউজার আইডি ও পাসওয়ার্ড ওখান থেকে মেসেজ করে পাঠানো হবে। এখানে অনলাইন এবং টাকা জমার কাজটি নিজেই করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পন্ন করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অর্থাৎ এই কাজটি আপনি নিজে থেকে করে ফেলবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন পদ্ধতি জমা করতে পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনারা সময়ের শেষ দিকে আবেদন না করে তাড়াতাড়ি করে ফেলবেন। এতে করে অনেক সময়ের শেষ দিকে করলে সার্ভার ডাউন হয়ে যায়, যার কারণে আর শেষের দিকে আবেদন করা যায় না। তো সময় থাকতে আপনারা আবেদন করে ফেলুন। তো এই ছিল মোটামুটি আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা। তো এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। পরবর্তীতে আমরা যে সকল ভিডিওগুলো আপলোড করবো আপনারা সেগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই কোভিডের সময় অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলুন। সবাইকে আবারও ধন্যবাদ।